কবুতরের মতো পাখিকে শান্তির প্রতীক বলে মনে করা হলেও সব পাখি শান্তি কিন্তু বয়ে আনে না। কারণ কিছু কিছু প্রাণীর মাথায় শিকার ছাড়া অন্য কিছুই ঘুরে না। অন্যদিকে কিছু কিছু পাখি তো বনের সবচেয়ে ভয়ানক শিকারীদের কাতারেও পড়ে। এরা ছোট বড় বিভিন্ন জীবজন্তুকেই যেমন শিকার করে, তেমনি মানুষকে পর্যন্ত আক্রমণ করতে এরা পিছু পা হয় না। আজকের ভিডিওতে আমরা আপনাদের কিছু এমনই আক্রমণাত্মক পাখি এবং তাদের হান্টিং স্কিল সম্পর্কে বিস্তারিত জানাতে চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঈগল। এরা আকাশে উড়ার সময় এদেরকে যতটা না রয়্যাল দেখা যায়, এরা ততটাই এক্সপার্ট শিকারী। কোন শিকারকে কিভাবে ঘায়েল করতে হবে এরা ভালো করেই জানে। এরা এদের শিকারকে প্রায় ৩.৫ কিলোমিটার দূরে থেকেও স্পট করতে পারে। এরা শেয়াল এবং ছাগলের মতো ভারী প্রাণীকেও শিকার করতে সক্ষম। তাছাড়া খরগোশ, সাপ, লিজার্ড থেকে শুরু করে ভেড়া পর্যন্ত প্রায় সব প্রাণীকেই এরা অনায়াসেই শিকার করতে সক্ষম। দেখুন কিভাবে এই ঈগলটি এমন একটি ভারী ছাগলকে আক্রমণ করছে এবং পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দিচ্ছে। এখানে তো এই ঈগলটি একটি শেয়ালকে নিয়েই আকাশে ওড়া শুরু করেছে। এই ভিডিওর এই সাপটিও নিজের জীবনের শেষ সময় গুনছে। আর এই ভিডিওতে তো এই ঈগলটি একজন ছেলেকেই আকাশে উড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই ছেলেটিকে ছেড়ে দেয়। সাউদার্ন জায়ান্ট প্যাট্রেল। আটলান্টিকের সিল থেকে শুরু করে পেঙ্গুইন পর্যন্ত প্রায় সব প্রাণীকেই এই সাউদার্ন জায়ান্ট প্যাট্রেল নৃশংসভাবে হত্যা করে। সর্বপ্রথম এরা এদের শিকারকে নিচের দিক থেকে খাওয়া শুরু করে দেয়, সারা দেহ চিরে ফেলে। এই শিকারী পাখিগুলো পেঙ্গুইনের বেবিগুলোকে সবচেয়ে বেশি শিকার করে। আর অবাক করার মতো বিষয় হচ্ছে, পেঙ্গুইনও এদের সঙ্গে লড়াই করতে যায় না, কারণ তারাও যদি সাউদার্ন জায়ান্ট প্যাট্রেলের সাথে লড়াই করতে যায় তাহলে তাদেরকেও মরতে হয়। যদিও সিল এদেরকে পাল্টা আক্রমণ করতে পারে, কিন্তু জায়ান্ট প্যাট্রেল এদের বেবিদের খেয়ে ফেলে। ল্যামার গ্রেয়ার। এদের আচরণের কারণে অ্যানিম্যাল কিংডমের অনেক প্রাণী এদেরকে প্রচুর ভয় পায়, এবং পাবে নাই বা কেন। এরা এদের শিকারকে যে অনেকটা ওইভাবে খায়। 7 কেজির ওজন বিশিষ্ট দেহের পাশাপাশি এদের কাছে অনেক শক্তিশালী নখের কারণে এবং ধারালো ঠোঁটও আছে। এই ঠোঁট দিয়ে এরা এদের শিকারকে নিমিষেই ছিন্ন ভিন্ন করে ফেলতে পারে। এমনকি এরা হাড় চিবিয়ে সেই হাড়ের ভেতরে থাকা বোন ম্যারো খেতে অনেক বেশি ভালোবাসে। তবে অনেক সময় ঠোঁট ব্যবহার না করে এরা হাড় ভাঙার জন্য এগুলোকে আকাশ থেকে নিচে ফেলে দেয়। আর একই পদ্ধতিতে এরা কচ্ছপও শিকার করে থাকে, যাতে এদের শক্তিশালী খোলস ভেঙে কচ্ছপের মাংস এরা খেতে পারে। সাউদার্ন ক্যাসোরি। যদিও এই পাখিটিকে দেখতে অনেক বেশি নিষ্পাপ বলে মনে হয়, কিন্তু রেগে গেলে এরা যেরকম তাণ্ডব শুরু করে সেটা আসলেই দেখার মতো। যদিও এরা এদের নিজস্ব কাজেই খুব বেশি ব্যস্ত থাকে, কিন্তু যদি এরা রেগে যায় তাহলে খুব দ্রুতই এরা আক্রমণাত্মক হয়ে ওঠে। একবার রেগে গেলে এদের ঠোঁটের আক্রমণ কেবল জীবজন্তুকেই না, বরং মানুষকেও সহ্য করতে হয়। এই ভিডিওটিতেই দেখুন এদের অ্যাগ্রেশন কোন লেভেলে চলে যায়। এখানেও এই ক্যাসোয়ারিটি রাগের বশে মানুষকে আক্রমণ করার চেষ্টা করছে। ফ্যালকন। 186 মাইল প্রতি ঘন্টায় বেগে উড়তে পারা এই পাখিটি বড় ডানা, তীক্ষ্ণ দৃষ্টিশক্তির পাশাপাশি চমৎকার সব হান্টিং ট্যাকটিক্সের কারণে এদের অনেক বেশি ভয়ঙ্কর বলে মনে হয়। ফাইটার জেটের মতোই হরিজন্টাল এবং ভার্টিক্যাল উভয়ভাবেই এরা উড়তে পারে। মাটিতে বিচরণকারী স্তন্যপ্রায়ী প্রাণী থেকে শুরু করে আকাশে উড়তে পারা পাখি পর্যন্ত এরা সবাইকেই টার্গেট করে। একবার যদি এরা এদের শিকারকে পেয়ে যায় তাহলে এরা এদের ধারালো ঠোঁট দিয়ে সেই শিকারকে ছিন্নভিন্ন করে ফেলে। পাশাপাশি এদের শক্তিশালী নখের কারণে এদের শিকার এদের কাছ থেকে চাইলেও ছুটতে পারে না। অস্ট্রিচ। যদিও এরা উঠতে পারে না, কিন্তু ক্ষিপ্র গতিতে ছোটার বেলায় এদের কোনো জুড়ি নেই। 150 গ্রাম ওজন বিশিষ্ট এবং 9 ফিট লম্বা এই প্রাণীটি সবচেয়ে মোক্ষম হাতিয়ার হচ্ছে এর লম্বা এবং শক্তিশালী পা। এরা আক্রমণ করে জীবজন্তু থেকে শুরু করে যে কোনো মানুষকেও আহত করে ফেলতে পারে। 72 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ছুটতে পারা অনেক শক্তিশালী শিকারীকেও লাথি মেরে তাদের হাড়গোড়গুলো ভেঙে ফেলতে সক্ষম। এরা সচরাচর ইঁদুর এবং লিজার্ড শিকার করে থাকে। এদেরকে কেউ রাগিয়ে ফেললে এদের অ্যাগ্রেশনটা সত্যিই দেখার মতো। ইমু। ইমু পাখিও একই রকম লম্বা লম্বা পা থাকে।
প্রায় 50 কিলোমিটার বেগে ছুটতে পারা এই পাখিটি কেবল নিজেকে বাঁচাতেই পারে না, বরং নিজেদের উপর আক্রমণকারী যে কোনো শিকারীকেও 12টা বাজিয়ে ফেলতে সক্ষম। এদের নখের আঁচড় এতটাই শক্তিশালী হয় যে এরা নখ দিয়ে জীবজন্তুকে ছিন্ন ভিন্ন পর্যন্ত করে ফেলতে পারে। এরা গাছপালা এবং ছোটোখাটো স্তন্যপায়ী প্রাণীকে শিকার করে খেয়ে থাকে। মিউট সোয়ান। অধিকাংশ সময় এদের অনেকটাই নিরীহ বলেই মনে হয়, কিন্তু এদেরকে একটু উত্ত্যক্ত করে দেখুন, এরা কেমন অ্যাগ্রেশন দেখাতে পারে সেটা সত্যি দেখার মতো। রাজহাঁসের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে এদের ঠোঁট এবং এদের ডানা। মাঝে মধ্যে এদেরকে ঠোঁট দিয়ে মানুষকে আক্রমণ করে বসে। এই ভিডিওর এই রাজহাঁসটি তো এই ছোট্ট বাচ্চাটিকেও ছাড়ল না এবং তার আঙুলে কামড় মেরে বসল। দর্শক, আপনি কি কখনো রাজহাঁসের তাড়া খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। স্ট্রাইক বার্ড। এরা ছোট কাঁধ এবং লম্বা ঠোঁট বিশিষ্ট এমন একটি পাখি যাদেরকে সিরিয়াল কিলার বলে জানা যায়। বনের অধিকাংশ পাখি যেখানে ক্ষুধা লাগলে শিকার করে, সেখানে এরা যখন সামনে শিকার যাই পায় তখন তাকেই শিকার করে। তবে এদের শিকারের পদ্ধতিটা একটু ভিন্ন। এরা ঠোঁট দিয়ে শিকারকে না মেরে গাছের কোটরে আটকে শিকারকে চিরে ফেলে। এরপরে যখন এদের ক্ষুধা লাগে তখন সেখান থেকে অল্প অল্প করে খাবার খেতে থাকে। স্ট্রাইক বার্ডের শিকার খাওয়ার এই পদ্ধতি অ্যানিম্যাল কিংডমের মধ্যে যে কোনো প্রাণী থেকেই অনেক বেশি ভিন্ন। অস্ট্রেলিয়ান ম্যাকপাই। এই পাখিটির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এদের অ্যাগ্রেশন। এরা নিজেদের বাসা নিয়ে একটু বেশিই সিরিয়াস। বাসায় কোনো সমস্যা হোক এরা সেটা কখনোই চায় না। জীবজন্তুর পাশাপাশি এরা মানুষকেও আক্রমণ করতেও পিছপা হয় না। এদের বাসার পাশ দিয়ে যাওয়া মানুষদের এরা আক্রমণ করে বসে। সেখানকার স্থানীয় মানুষরা বন্যপ্রাণীর চেয়ে এই পাখিটিকে বেশি ভয় পায়, কারণ এগুলোকে যে কোনো সময় মানুষের উপর আক্রমণ করতে পারে। প্রতিদিনই অস্ট্রেলিয়াতে এদের আক্রমণে কোনো না কোনো ঘটনা ঘটতেই থাকে। এরা আক্রমণের সময় এদের নখ এবং ঠোঁট ব্যবহার করে। তো বন্ধুরা, কাল আবারও দেখা হচ্ছে। আপনি আপনার অনেক মূল্যবান সময় আমাকে দিয়েছেন, এজন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এমনই ইন্টারেস্টিং সব ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।